সে তোমাকে বারবার বুকে টেনে নেবে, তুমি তাকে যত খুশি দূরে ঠেলে দাও। সে তোমাকে বারবার বুকে টেনে নেবে, তুমি তাকে যত খুশি দূরে ঠেলে দাও। আর পৃথিবীর সকল মা আমার সালাম নিও। আর তুমি শোনো, যদি মায়ের থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসে, আমাকে জিন্দা দাফন করে দিও। সময় পাল্টে যখন খারাপ সময় আমার দরজায় কড়া নাড়িয়েছে, আমার আপন মানুষগুলো পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। বাহ বাহ। আর যে মানুষগুলোর মুখে আমার নামও শুনিনি কখনো, সে মানুষগুলো আমার দুঃসময়ে আমার পাশে বসে কেঁদেছে। বাহ বাহ। আর পুরো দুনিয়ায় যাকে আমার আমার বলে পরিচিতি দিয়েছি, পুরো দুনিয়ায় যাকে আমার আমার বলে পরিচিতি দিয়েছি, সেও আমার খারাপ সময়ে হাসতে হাসতে ছেড়ে চলে গেছে। আর সেই একটা সময় বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বিশ্বাস করো। মেরি জান বুকে হাত রেখে বলো, সেদিন কি তোমার এতটুকু জ্বরও এসেছিল? নিজের জীবনকে এতটা ট্রেনিং, কারণ আমি জানতাম ভাগ্যের লেখাটাও। এতটা ভালোবাসি বলে এমন ভাবে অবহেলা করছিস তো? একটা কথা সবসময় মাথায় রাখবি, সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবি কাকে কার কতটা প্রয়োজন। একমাত্র আমি ছাড়া বাকি সবার কাছে তোমার খবর আছে, একমাত্র আমি ছাড়া বাকি সবার কাছে তোমার খবর আছে। কি করছো, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, এগুলো জিজ্ঞাসা করা কি আমার অপরাধ হয়েছে? এগুলো জিজ্ঞাসা করা কি আমার অপরাধ হয়েছে? আর তুমি না জানি আমায় কোন আহামরি ভালোবাসা দিচ্ছ, আর তুমি না জানি আমায় কোন আহামরি ভালোবাসা দিচ্ছ। দয়া করে আমার থেকে দূরে গিয়ে দাঁড়াও, তোমার গা থেকে পরপুরুষের গন্ধ আসছে। মনের দিক থেকে সবাই অসুস্থ, কেউ গোপনে আর কেউ ওপেনে। কত কসম কাটবে আর কত মিথ্যে কথা বলবে, কত কসম কাটবে আর কত মিথ্যে কথা বলবে। ওর সাথে ছিল, ওর সাথে ছিল, না জানি আর কার কার সাথে ছিল তোমার এই ভালোবাসা। আরে আমাকে তো বরবাদ করেছ, তো আর কাকে কাকে করার বাকি রেখেছ? আজ তুমি না বুঝলেও একদিন ঠিকই বুঝবে, সেদিন তুমি টাকা পেলেও শুধুই ভালোবাসা খুঁজবে। হ্যাঁ মেনে নিলাম, তোর এই রূপ যৌবন আমাকে পাগল করেছে, আর না জানি কত শত আশিক তোর এই রূপ যৌবনের জন্য তোর বাড়ির আশেপাশে ভিড় জমিয়েছে। কিন্তু মেরি জান, তোমার সেই আশিকদের ভিড়ে তুমি আমায় গণনা করো না, কারণ আজকাল তোমার এই রূপ যৌবনের নেশা থেকে অন্ধকারের নেশা আমায় বেশি মাতাল করেছে। স্বপ্ন পূরণ হবে না যেন কল্পনা করতে ভালো লাগে। আমার কলিজা খাওয়া বেঈমান পোষা পাখিটা এখন না জানি কার কার সাথে কার খাটে ঘুমায় এখন। আমার বাবা জোরের হার। কখনো ভাবিনি আমি তোর কাছেও বিরক্তর কারণ হয়ে উঠব, এটা ভেবে হাজারো চেষ্টার পরে মানাতে পারোনি জানি। সে আসলে তোমার নয়, মুক্ত করে দাও তারে।